এটার আরেকটা সবচেয়ে বড় অ্যাডভান্টেজ কি করেছে জানেন? এটা লাইফ টাইম মোটরের ওয়ারেন্টি করেছে। এটা কিভাবে সম্ভব? মানে আপনার এই বডিটা যতদিন থাকবে হুম। একদম অফিশিয়ালি কোম্পানির কাছ থেকে আপনার হচ্ছে একদম সার্টিফাইড। আচ্ছা। বিদ্যুৎ বিলের কথা চিন্তা করলে হচ্ছে একেবারেই আপনার সামান্য, হয়তো সর্বোচ্চ 100 টাকার মতো বিদ্যুৎ বিল আসবে। ফ্রন্ট লোডিং ওয়াশিং মেশিনের মধ্যে একেবারেই আপনার সবচেয়ে কম প্রাইজের একটি ওয়াশিং মেশিন। স্পেশালি হচ্ছে এটাতে আপনার মানে আপনার ব্ল্যাঙ্কেট কম্বল আপনার হচ্ছে ওয়াশ করতে পারবেন। ভাই এছাড়া আর কোন কোন ব্র্যান্ড আছে আমাদের কাছে স্যামসাং এর, তারপর হচ্ছে শার্পের সবগুলো মডেলে अवेलेबल। মানে ইন্টারন্যাশনাল সবগুলো ব্র্যান্ডই আছে। সবগুলো ইন্টারন্যাশনাল। আমরা হচ্ছে ওয়াশিং মেশিন নিয়ে হচ্ছে হায়ার, শার্প এবং কি স্যামসাং, এই তিনটা নিয়ে হচ্ছে আমরা কাজ করছি। হ্যাঁ, এটাই দেখছেন যে জাস্ট টাচ করলে এটা চলে আসবে। এখানে হচ্ছে ডিটারজেন্ট দেওয়ার জন্য সবকিছু অপশনে দেওয়া থাকে। হাইড্রোলিক ডোর ব্যবহার করা হয়েছে, দেখছেন? আচ্ছা আচ্ছা, কি সুন্দর নিজে নিজে এটা হচ্ছে নেমে যাচ্ছে। ওকে। ইনভার্টার একটি ওয়াশিং মেশিন, টপ লোডিং এর এবং কি রিজনেবল প্রাইসে। আসসালামু আলাইকুম ভাইয়া, কি অবস্থা, কেমন আছেন? ওয়ালাইকুম আসসালাম। আছি আলহামদুলিল্লাহ ভাইয়া, ভালো আছি। আর আপনি কেমন আছেন? জি আলহামদুলিল্লাহ ভালো আছি ভাইয়া। আজকে আমরা মূলত কি প্রোডাক্ট দেখবো এবং কোন ব্র্যান্ডের দেখবো? স্পেশালি হচ্ছে আজকে আমরা হায়ার ব্র্যান্ডের ওয়াশিং মেশিন নিয়ে কথা বলবো। আচ্ছা আচ্ছা। আমাদের তো আসলে হায়ার ব্র্যান্ডের ওয়াশিং মেশিনের ভিডিওটা আসলে খুবই কম করা হয়েছে। তো হচ্ছে কাস্টমার বলে যে ভাই আপনি ওয়াশিং মেশিনের ভিডিও দেন। আচ্ছা আচ্ছা। হ্যাঁ, আমরা আপনার ওয়াশিং মেশিনের ভিডিও দেখতে পারি না। হুম। তো হচ্ছে আমরা চিন্তা করলাম যে আজকে তাহলে স্পেশালি ওয়াশিং মেশিনের ভিডিও করি। ওকে। তো আমাদের কাছে আপনাকে হচ্ছে স্পেশালি আজকে আমরা হায়ার ব্র্যান্ডের ফ্রন্ট লোড এবং কি টপ লোডিং ওয়াশিং মেশিন দেখাবো। আচ্ছা আচ্ছা। যেটা বাজারে সবচেয়ে জনপ্রিয় একটি এসি ওয়াশিং মেশিন। তবে আজকে আমরা মূল ভিডিওতে চলে যাই, তার আগে আপনার অ্যাড্রেস একটু বলে দিবেন। আমাদের অ্যাড্রেস হচ্ছে ধানমন্ডি 4 নম্বর রোড, মানে হচ্ছে যে এখানে ল্যাবেড হসপিটালটা আছে। আচ্ছা, ঠিক ল্যাবেড হসপিটালের পাশের বিল্ডিং, ওকে। কনকর্ড আর্কিডিয়া শপিং মল। আমাদের শপটা হচ্ছে 101 নম্বর, মানে হচ্ছে আপনার মেইন রোড থেকে ঢুকে হাতের বাম পাশে প্রথম শপটাই আমাদের। ওকে, আমরা প্রথমে কোনটাতে দেখা শুরু করব, টপ লোডিং না ফ্রন্ট লোডিং? আমরা হচ্ছে ফ্রন্ট লোডিং থেকে শুরু করি। আচ্ছা, ফ্রন্ট লোডিং এর হচ্ছে আমাদের এখানে যে ডিসপ্লেতে যেটা আমরা রেখেছি, ডিসপ্লের বাইরেও আমাদের হচ্ছে সবগুলো মডেলে अवेलेबल আছে। এটা হচ্ছে 8 কেজি ফ্রন্ট লোডিং এটি ওয়াশিং মেশিন। ওকে, ঠিক আছে। জি। তো এইটা খুব মানে চমৎকার। আর এটার আরেকটা সবচেয়ে বড় অ্যাডভান্টেজ কি করেছে জানেন? এইটা লাইফ টাইম মোটরের ওয়ারেন্টি করেছে। এটা কিভাবে সম্ভব? মানে আপনার এই বডিটা যতদিন থাকবে একদম অফিশিয়ালি কোম্পানির কাছ থেকে আপনার হচ্ছে একদম সার্টিফাইড। ঠিক আছে, এরকম সার্টিফিকেট দেওয়া হবে। এখানে লেখাই আছে যে আপনার এটা হচ্ছে লাইফ টাইম মোটরের ওয়ারেন্টি থাকবে। ঠিক আছে, লাইফ টাইম মানে এই বডিটা যতদিন থাকবে আপনার এটার মোটরের গ্যারান্টি ততদিন থাকবে। পাশাপাশি এইটা খুবই চমৎকার। আপনি দেখেন, এদিকে আসেন আমি দেখাই দেই। এটা দেখেন ডিটারজেন্ট রাখার জন্য খুব সুন্দর একটি এখানে দিয়েছে। এখানে লিকুইড দিবেন, এখানে ডিটারজেন্ট দিবেন। পাশাপাশি এদিকে ড্রেনেজ যে পানিটা আছে, এদিক দিয়ে ড্রেনেজের পানিটা হয়ে আপনার হচ্ছে ড্রামে চলে যাবে। ওকে। হ্যাঁ, এটা একটা ইনভার্টার ওয়াশিং মেশিন। বিদ্যুৎ বিলের কথা চিন্তা করলে হচ্ছে একেবারেই আপনার সামান্য, হয়তো সর্বোচ্চ 100 টাকার মতো বিদ্যুৎ বিল আসবে একটি ওয়াশিং মেশিন চালালে। আচ্ছা, অনেকে একটা ভুল ধারণা থাকে যে ওয়াশিং মেশিনে অনেক বিদ্যুৎ বিল আসে। না, তাদের জন্য আজকের ভিডিওটা স্পেশাল হবে। এটা হচ্ছে 100 টাকা, মাত্র 100 টাকা আসবে। ইনভার্টার এই টেকনোলজির যেই আপনার ওয়াশিং মেশিন ফ্রন্ট লোডিং, এটাতে 100 টাকার বেশি বিদ্যুৎ বিল আসবে না। আচ্ছা আচ্ছা, এটা গ্যারান্টেড। তারপর হচ্ছে আপনার এখানে সবগুলো ফাংশন দেওয়া আছে। এখানে হচ্ছে সিনথেটিক, কটন, তারপর মিক্স হচ্ছে আপনার এগুলো বেবি কেয়ার। ঠিক আছে, এখানে সব ধরনের অপশনই দেওয়া আছে। একেবারে আপনার অটোমেটিকলি এটা আপনার হচ্ছে 85% ড্রাই হয়ে আপনার কাপড়টি হচ্ছে বের করে দিবে। চমৎকার। হ্যাঁ, এর সুন্দর আপনারা যে দেখেন, আমি দামটা একটু দেখিয়ে দেন। ভিতরে কিন্তু সুন্দর হাইড্রোলিক গ্যাসকেট ব্যবহার করা হয়েছে। আপনার যে দামটা ব্যবহার করছে আপনার হচ্ছে স্টেনলেস স্টিল। আচ্ছা, মানে জং মরিচা এটা পড়বে না। ওকে, ঠিক আছে। এটার প্রাইস টাইম হলো কত রাখছেন? এটাও খুব ভালো, মানে মার্কেটে আপনার ফ্রন্ট লোডিং ওয়াশিং মেশিনের মধ্যে একেবারেই আপনার সবচেয়ে কম প্রাইজের একটি ওয়াশিং মেশিন। এটার এমআরপি হচ্ছে ৫১,৯০০ টাকা। আমরা আফটার ডিসকাউন্টে এটা হচ্ছে ৪৭,৯০০ টাকা এই মুহূর্তে রাখছি। হিউজ ডিসকাউন্ট আছে এটাতে। আচ্ছা, তারপরে ভাই কোনটা আছে? এটা হচ্ছে টপ ফ্রন্ট লোডিং এর একটি ১০ কেজি ওয়াশিং মেশিন। আচ্ছা, ১০ কেজি। এটাতেও আপনার লাইফ টাইম মোটর ওয়ারেন্টি থাকছে। হ্যাঁ, স্পেশালি হচ্ছে এটাতে আপনার মানে আপনার ব্ল্যাঙ্কেট কম্বল আপনার হচ্ছে ওয়াশ করতে পারবেন। ওকে, চমৎকার। ঠিক আছে, এইটার প্রাইস হচ্ছে ৬৩,৯০০ টাকা। আমরা আফটার ডিসকাউন্ট প্রাইসে দিচ্ছি মাত্র ৫৬,৯০০ টাকা। ৫৬,৯০০ টাকা। জি জি। এটার হচ্ছে ১১ কেজি, ১২ কেজি এবং কি ৯ কেজি আমাদের কাছে अवेलेबल হবে। আচ্ছা, ঠিক আছে। এটাতে কি লাইফ টাইম মোটর গ্যারান্টি থাকে? এটা তো লাইফ টাইম মোটর গ্যারান্টি। আর হচ্ছে আপনারা একটু কম বাজেটের মধ্যে যদি কেউ নিতে চায়, এটা হচ্ছে ফ্রন্ট লোড টপ লোডিং এর হচ্ছে আমাদের কাছে ৭ কেজি, ৮ কেজি,
এবং কি 10 কেজি 12 কেজি পর্যন্ত আমাদের কাছে অ্যাভেলেবেল হবে। এই মুহূর্তে আমাদের ডিসপ্লেতে হচ্ছে 10 কেজিটা রাখা আছে। এটার আমরা হচ্ছে একটা ভালো ডিসকাউন্ট প্রাইস অফার রেখেছি, 40,900 টাকা হচ্ছে এটার এমআরপি। আমরা মাত্র 36,000 টাকায় আপনাকে এই হায়ার ব্র্যান্ডের ওয়াশিং মেশিনটি প্রোভাইড করব। চমৎকার। এটার মধ্যে কি কি ফিচার্স রয়েছে ভাই? এটাতেও আপনার খুব চমৎকার ফিচার্স আছে, আপনি দেখেন এই যে ডিটারজেন্টের জন্য আলাদা এখানে বক্স রাখা আছে, পাশাপাশি এটা ইনস্টলেশন করার জন্য এখানে হচ্ছে কোম্পানির পক্ষ থেকে আপনাকে এই পাইপটি দেওয়া হয়েছে। এখানে হচ্ছে আপনার এই যে একটা ইউজার ম্যানুয়াল গাইড দেওয়া হয়েছে, আপনি কিভাবে ওয়াশ করবেন, হ্যাঁ সব ধরনের অপশনই দেওয়া আছে। এটাতে আপনার হচ্ছে চমৎকার একটা জিনিস আপনাকে দেখাই, এই যে এখানে যে জিনিসটা দেওয়া আছে এটার কারণে হচ্ছে আপনার এই কাপড়ের যে এক্সট্রা ববলিন থাকে, আচ্ছা এই জিনিসটা ফিল্টার করে এখানে হচ্ছে জমা করে রাখবে। অনেক সময় হয় না যে অনেক কাপড়ের এক্সট্রা সুতা কিংবা ববলিন উঠে, রাইট, যা এটা হচ্ছে এই জিনিসগুলো এটাতে আপনার ওয়াশ করার সময় ওরা হচ্ছে এক্সট্রা ভাবে টেনে নেবে আর কি। ওকে, তো এইটার মোটর গ্যারান্টি পাবেন আপনি 10 কেজি, সরি 10 বছর। 10 বছর মোটরের গ্যারান্টি পাবেন আপনি, এটার মোটর গ্যারান্টি পাবেন আপনি 10 বছর, রিপ্লেসমেন্ট গ্যারান্টি, আর আদার্স স্পেয়ার পার্টস এর গ্যারান্টি পাবেন হচ্ছে 1 বছর। 1 বছর, জি। আচ্ছা, এটা তো আপনি কম্বল ওয়াশ করতে পারবেন যেহেতু একটু বড় সাইজের ওয়াশিং মেশিন, আর একদম সম্পূর্ণ টাচ প্যানেল, একবারে সম্পূর্ণ টাচ প্যানেল। এখানে ওয়াশ, তারপর এখানে ওয়াটার লেভেল, স্পিন প্রোগ্রাম সবকিছু দেওয়া আছে। 85% পর্যন্ত আপনার কাপড়গুলো হচ্ছে শুকিয়ে দিবে। চমৎকার ভাই। আমি যদি আপনাকে একটা প্রশ্ন করি, মানে আমার নিজের একটা ব্যক্তিগত প্রশ্ন, সেটা হচ্ছে যে ওয়াশিং মেশিনের মধ্যে সবচেয়ে ভালো কোনটা হয়, টপ লোডিং না ফ্রন্ট লোডিং? আসলে এইটা হচ্ছে ভালো মন্দটা হচ্ছে এখানে করে, এখানে ফিচার্স গুলো হচ্ছে আপনার টপ লোডিং এর চাইতে ফ্রন্ট লোডিং এর ফিচার্স গুলো বেশি পাওয়া যায়। আর মার্কেটে হচ্ছে এগুলো একটু প্রাইসও বেশি থাকে। এখানে আপনার যেমন ধরেন আমি আপনাকে বলতে পারি আমাদের ইনভার্টার নন ইনভার্টার এসি। আচ্ছা আচ্ছা, যে সুযোগ সুবিধার জন্য যদি আপনি নিতে চান সেক্ষেত্রে আপনি হচ্ছে ফ্রন্ট লোডিংটাই নিতে হবে। ওকে, হ্যাঁ, এখানে এক্সট্রা কিছু বেনিফিট থাকবে, গরম পানি দেওয়ার অপশন থাকবে। এগুলোতে হচ্ছে আবার এক্সট্রা গরম পানি দেওয়া লাগবে না। যদি আপনার কোনো কাপড় হচ্ছে একটু বেশি গরম পানি দরকার হয় ওয়াশ করার জন্য, সেটাও ওর নিজে হচ্ছে হিটারের মাধ্যমে গরম করে দিবে। মানে এটা হচ্ছে যে আপনারা যারা একটু বেশি ফিচার্স চান তাদের জন্য হচ্ছে যে ফ্রন্ট লোডিং, আর যারা একটু কম ফিচার্স চান টপ লোডিং। ভাই এছাড়া আর কোন কোন ব্র্যান্ড আছে আমাদের কাছে? স্যামসাং এর, তারপর হচ্ছে শার্পের সবগুলো মডেলই अवेलेबल, মানে ইন্টারন্যাশনাল সবগুলো ব্র্যান্ডই আছে। সবগুলো ইন্টারন্যাশনাল। আমরা হচ্ছে ওয়াশিং মেশিন নিয়ে হচ্ছে হায়ার, শার্প এবং কি স্যামসাং, এই তিনটা নিয়ে হচ্ছে আমরা কাজ করছেন। চমৎকার। আমাদের কাছে এই যে শার্প ব্র্যান্ডের ওয়াশিং মেশিন গুলো আছে, এখানেও আপনার টপ লোডিং ফ্রন্ট লোডিং সবগুলো ওয়াশিং মেশিন अवेलेबल দেওয়া যাবে। আচ্ছা আচ্ছা, এই যে দেখেন, ওকে। শার্পও জানেন একটি জাপানিজ ব্র্যান্ড, হ্যাঁ, স্বনামধন্য একটি কোম্পানি বাংলাদেশে। আমরা হচ্ছে স্কয়ার ইলেকট্রনিক্স এর অফিশিয়াল ডিলার। আমরা হচ্ছে স্কয়ার ইলেকট্রনিক্স থেকে যে ওয়ারেন্টি গ্যারান্টি গুলো থাকবে এগুলো আপনি হচ্ছে স্কয়ার ইলেকট্রনিক্স থেকে পাবেন। দেখেন কত চমৎকার ভাই। হ্যাঁ, এটাই দেখছেন, যে জাস্ট টাচ করলে এটা চলে আসবে। এখানে হচ্ছে ডিটারজেন্ট দেওয়ার জন্য সবকিছু অপশনে দেওয়া থাকবে। ওকে, এটার প্রাইসটা কত? পাশাপাশি এটার প্রাইসটা আমরা আফটার ডিসকাউন্ট প্রাইস রাখছি মাত্র 57,900 টাকা। 57,000। এটা কত কেজি ভাইয়া? এটা হচ্ছে আপনার 8.5 কেজি। 8.5 কেজি। ওকে, এরপরে যেটা আছে এটা কিন্তু আরো চমৎকার। এটা হচ্ছে, হ্যাঁ, এটা হচ্ছে আপনি দেখেন একেবারে এই যে হাইড্রোলিক ডোর ব্যবহার করা হয়েছে, দেখছেন? আচ্ছা আচ্ছা, কি সুন্দর, নিজে এটা হচ্ছে নেমে যাচ্ছে। ওকে, এটাও আপনার হচ্ছে ইনভার্টার একটি ওয়াশিং মেশিন, টপ লোডিং এর এবং কি রিজনেবল প্রাইসে। এটার প্রাইসটি পড়বে হচ্ছে আমরা আফটার ডিসকাউন্ট প্রাইস রাখছি মাত্র 40,500 টাকা। 40,500 টাকা। এটা কত কেজি? 10 কেজি। এটা 10 কেজি। এখানে দেখেন এই যে অপশনগুলো দেওয়া আছে সবকিছুই। হ্যাঁ, ওকে। আবার আরেকটা ওয়াশিং মেশিন দেখাই শার্পের, যেটা হচ্ছে একেবারে মানে কম বাজেটের মধ্যে 8 কেজির একটি ওয়াশিং মেশিন। হ্যাঁ, যেটা এই মুহূর্তে আমরা প্রাইস রাখছি হচ্ছে মাত্র আপনার 29,000 টাকা। 29,000 টাকা। এটা তো হাইড্রোলিক ডোর ইউজ করা। হ্যাঁ, এটা তো হাইড্রোলিক ডোর ইউজ করা হয়েছে এবং কি টেম্পার গ্লাস। ওকে, চমৎকার। ভাই অনেক যদি প্রশ্ন করে এগুলো অফিশিয়াল কিনা প্রোডাক্ট? ভাইয়া আপনি জানেন ভালোভাবেই, আমি তো জানি সবুজ ভাই মানে অফিশিয়াল। আনঅফিশিয়াল আমরা কোনো প্রোডাক্ট সেল করি না। যদি কেউ বলতে পারে আমরা প্রোডাক্টটাই ফ্রি দিয়ে দেব, যে আপনার এটা আনঅফিশিয়াল প্রোডাক্ট। আমরা সেল করি না আনঅফিশিয়াল কোনো প্রোডাক্ট। ওকে, সবকিছুই হচ্ছে আমরা যখন আপনি আমাদের কাছ থেকে প্রোডাক্ট নেবেন, এরকম প্রত্যেকটা কোম্পানির ক্ষেত্রে আলাদা আলাদা ওয়ারেন্টি কার্ড আছে, এগুলো আমাদের কাছ থেকে বুঝে নেবেন। পাশাপাশি আপনার এই প্রত্যেকটা প্রোডাক্টের গায়ে সিরিয়াল নাম্বার দেওয়া থাকবে, মডেল নাম্বার থাকবে। সেটা হচ্ছে আপনি অথেন্টিক কিনা কোম্পানির অফিশিয়াল আপনার এই কল সেন্টারের মাধ্যমে ফোন দিয়ে আপনি জেনে নেবেন যে আমি ওই প্রোডাক্টটা ওনার কাছ থেকে নিচ্ছি, এটা কি উনি অথেন্টিক প্রোডাক্ট দিচ্ছে কিনা। ঠিক আছে, আর হচ্ছে আপনি কিনবেন হচ্ছে যে আপনার প্রত্যেকটা কোম্পানির সাথে যে আপনার ডিস্ট্রিবিউটরশিপ আছে কিনা, ডিলারশিপ আছে কিনা। কারণ আপনার সার্ভিসের ইস্যুটার জন্য হচ্ছে কোম্পানি চিন্তা করে যে আমার একজন অথেন্টিক ডিলারের কাছ থেকে প্রোডাক্টটা গেছে কিনা। হয়তো অনেকে হয় কি সিজনাল ব্যবসা করতে আসে, হ্যাঁ,
উল্টাপাল্টা ইয়ে থেকে আপনার হচ্ছে আমার মতে ওটা না নেওয়া ভালো। একজন মানে রিয়েল আপনার হচ্ছে ইলেকট্রনিক্স ব্যবসায়ীর কাছ থেকেই প্রোডাক্ট নেওয়া ভালো, নেওয়ার দরকার। এটা হচ্ছে যে আপনারা রিয়েল ইলেকট্রনিক্স ব্যবসায়ী থেকে প্রোডাক্ট নিলে আপনারা অফিসিয়াল প্রোডাক্ট পাবেন। অফিসিয়াল প্রোডাক্ট পাবেন। ওকে ভাই, আমরা আজকে শেষ মুহূর্তে চলে আসছি। যারা আপনার শপে এসে পারচেজ করবে অ্যাড্রেসটা বলে দিবেন, আর যারা হোম ডেলিভারি নিতে চান আমাদের ধানমন্ডি 4 নম্বর রোড, মানে হচ্ছে ল্যাব এইড হসপিটালের ঠিক পাশের বিল্ডিংটাই, কনকর্ড আর্কিডিয়া শপিং মল, তার নিচতলায় হচ্ছে আমাদের শোরুম। আসলে 101 নম্বর শপে আমাদেরকে পেয়ে যাবেন। ওকে, যারা ভাইয়া ডেলিভারি করে নিতে চাচ্ছে কিভাবে নিবে? ঢাকার ভিতরে আমাদের নিজস্ব পরিবহনের মাধ্যমে আমরা ডেলিভারি করে থাকি, আর ঢাকার বাইরে হচ্ছে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আমরা ডেলিভারি করি। ওকে প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন এখানে অনেকগুলো ওয়াশিং মেশিন রাখা আছে, আর সবগুলো অফিসিয়াল। যারা অফিসিয়াল ওয়াশিং মেশিন কিনতে চান রিজনেবল প্রাইসে, তাদের সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি নাফিস ইলেকট্রনিক্সে। আর যে যেখান থেকে দেখছেন সবার জন্য অনেক অনেক শুভকামনা। আল্লাহ হাফেজ। আল্লাহ হাফেজ।